नमस्कार बंधुरा, जब वैकान्सि बांगला यूट्यूब चैनल जाना तुम्हारे सबा के स्वागतम। राज्य केंद्रीय स्कूलगुली कर्मी नियोग नतून विज्ञप्ति उठे एल। केंद्र सरकार जे स्कूलगुली रही है एन भि एस के भि एस नवोदय विद्यालय समिति केंद्रीय विद्यालय समिति एगुलोते कर्मी नियोगे नतून विज्ञप्तिर आपडेट प्रकाशित हलो, जेखाने 1300 पदे टीचिंग एवं नन टीचिंग स्टाफ किन्तु उल्लेख करा हुए छे। आजकेर ए भिडियोते तोमादेर सामने समस्त तथ्य तुले धरबो एवं एप्लीकेशन फर्म किभावे फिल आप करते हबे सेटाओ किन्तु देखानोर चेष्टा करबो, जाते तोमरा एखाने खूब सहजे आवेदन करते पारो। राज्य ये नतून चाकरीर आपडेट प्रकाशित होने किन्तु 1300 पदे माध्यमिक पासे चाकरी प्रार्थी आवेदन करते पारछे एवं एखाने किन्तु आवेदन करार जोन्नो कोनो रकम अभिज्ञता छाड़ाई किन्तु क्लार्क पियन शिक्षक आरो विभिन्न पदगुलिते आवेदन करते पारछे। राज्येर केंद्रीय स्कूले ये नतून चाकरीर आपडेट प्रकाशित होयेछे एटीते जदि कोनो कैंडिडेट आवेदन करते चाय सेक्षेत्रे आर की की एलिजिबिलिटी लागछे आर कोन कोन पदेर जोन्नो आवेदन करते पारबे समस्त किछु भिडियोर माध्यमे तोमादेर सामने तुले धरबो। ताई चलो बंधुरा देखे नी आजकेर अफिसियाल। प्रथमेई तोमादेर सामने तुले धरार चेष्टा करछि नन टीचिंग जे स्टाफगुली रिक्रुटमेंट करा होच्छे सेगुलो। नन टीचिंग स्टाफगुलिते किन्तु राज्येर समस्त जिला थेके चाकरी प्रार्थीरा आवेदन करते पारबे, जेखाने रिक्रुटमेंट करा होच्छे फिमेल स्टाफ, नार्स असिस्टेंट, सेक्शन अफिसार, ऑडिट असिस्टेंट, लीगल असिस्टेंट, जूनियर ट्रांसलेशन ऑफिसर, स्टेनोग्राफर, कंप्यूटर ऑपरेटर, कैटरिंग सुपरवाइजर, जूनियर सेक्रेटरी असिस्टेंट, जूनियर सेक्रेटरी असिस्टेंट, जेएनवी कैडेट, इलेक्ट्रिशियन कम प्लम्बर, लैब अटेंडेंट, मेस हेल्पर एंड मल्टीटास्किंग स्टाफे। और ये पदगुलिते बेसिकली रिक्रुटमेंट होच्छे एवं तोमादेरके जानाय राज्य तथा विभिन्न राज्यते किन्तु एई रिक्रुटमेंट होबे एवं तोमादेरके प्रत्येकटी डिटेल्स जानाबो जे कोन पदे की शिक्षकता। ताले प्रथम थेकेई तोमादेर सामने तुले धरार चेष्टा करछि जे कोन पदे की शिक्षकता योग्यता, कत वेतन देया होबे, एज लिमिट कत, समस्त किछु पोस्टगुलोके किन्तु स्टेप बाय स्टेप क्याटागरिके तोमादेरके क्लियर करे बला होयेछे। जेमन फार्स्ट जेटा रयेछे फिमेल स्टाफ नार्सर जो जेखने 44,000 থেকে 1,00,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং ম্যাক্সিমাম যে এজ লিমিট রাখা সেটা কিন্তু 35 ইয়ার্স পর্যন্ত। এখানে বিএসসি অনার্স ইন নার্সিং অথবা বিএসসি নার্সিং কোয়ালিফাইড ক্যান্ডিডেট অথবা বিএসসি নার্সিং যে কোনো একটি ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে যদি করা থাকে তাহলে কিন্তু সেই চাকরিপ্রার্থী আবেদন করতে পারবে। এখানে ওয়ার্কিং নলেজ হিন্দি অথবা রিলিজিয়াস ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইংলিশের ওপরে থাকতে হবে। সেকেন্ড পোস্ট ইজ অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, যেখানে 35,000 থেকে বেতন শুরু হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 33 ইয়ার্স এবং মিনিমাম 23 ইয়ার্স থেকে শুরু হয়েছে। এখানে ব্যাচেলার ডিগ্রি কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাই, এখানে কিন্তু 3 বছরের এক্সপিরিয়েন্স থাকছে। অডিট অ্যাসিস্ট্যান্টের জন্য ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছো 35,000 থেকে বেতন শুরু, 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। বিকম কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাই, এছাড়াও কিন্তু তোমাদের নিচের দিকে নিয়ে গেলে আর যে পোস্টগুলো সেগুলো বলে দিই। জুনিয়র ট্রান্সলেশন অফিসারের পদে যদি কেউ আবেদন করতে চাও 35,000 থেকে বেতন শুরু এবং এজ লিমিট 32 ইয়ার্স পর্যন্ত ম্যাক্সিমাম আবেদন করতে পারবে। মাস্টার ডিগ্রি কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাই। এরপরে আসছি লিগাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে 35,000 থেকে বেতন শুরু, 23 to 35 ইয়ার্স পর্যন্ত আবেদন করতে পারবে। ডিগ্রি ইন ল হয়ে থাকা কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাই। স্টেনোগ্রাফারের জন্য আবেদন করতে গেলে 18 থেকে 27 বছর, 25,000 টাকা থেকে বেতন শুরু, 12 পাস করলে এবং ট্রান্সক্রিপশান বা টাইপিংয়ের ওপরে কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছে। কম্পিউটার অপারেটরের পদে আবেদন করতে গেলে 18 থেকে 30 বছর পর্যন্ত একটি চাকরি প্রার্থী আবেদন করতে পারবে, 25,000 টাকা থেকে বেতন শুরু। বিসিএ বিএসসি কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাই,
ক্যাটারিং সুপারভাইজারের পদে আবেদন করতে গেলে 25,000 টাকা থেকে বেতন শুরু। 35 ইয়ার্স পর্যন্ত আবেদন করতে হয়। ব্যাচেলার ডিগ্রি কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাই। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য যারা আবেদন করছো 18 থেকে 27 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এখানেও কিন্তু রাখা হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস, যারা উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটার নলেজ আছে তারা এখানে আবেদন করতে পারবে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে গেলে 12 পাস লাগছে। ইলেকট্রিশিয়ানের জন্য 10th উইথ ITI, ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য 10 পাস লাগছে, মেস হেল্পারের জন্য 10 পাস লাগছে। এজ রিলাকশন কিন্তু এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটে রাখা হয়েছে, যারা যারা আবেদন করতে ইচ্ছুক সবার ক্ষেত্রে কিন্তু তোমাদের এজ রিলাকশন লাগছে, দেওয়া হবে। SC ST দের জন্য 5 বছর, OBC দের জন্য 3 বছর পর্যন্ত, মেস হেল্পারদের জন্য আলাদাভাবে কিন্তু থাকছে। চাকরি প্রার্থীদেরকে রিক্রুটমেন্ট করা হবে কম্পিটিটিভ এক্সাম এবং ইন্টারভিউর ওপরে ভিত্তি করে। যারা যারা আবেদন করছো তাদের কিন্তু জানিয়ে রাখি একটি এক্সাম নেওয়া হবে, এবং তারপরে সেখান থেকে যদি কোয়ালিফাই করে তাহলে ইন্টারভিউতেও কিন্তু তাদেরকে ডাকা হবে, এবং ইন্টারভিউ কোয়ালিফাই করলেই তবে কিন্তু সেই চাকরি প্রার্থী এখানে কোয়ালিফাই হবে। সিলেকশন বা এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য পুরো সিলেবাস কিন্তু থাকছে এই অফিসিয়াল নোটিফিকেশান। ডাউনলোড করতে গেলে ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় এক্সাম সেন্টার থাকছে বলে দিই। কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি এবং মালদাতে থাকছে এক্সাম সেন্টার। তো এখানে কিন্তু তোমরা সবাই মিলে এক্সামের জন্য প্রিপেয়ার হতে পারবে এবং এক্সাম দিতে পারবে। কলকাতার বাইরে কিন্তু তোমাদের যেতে হবে না। এবারে জানাই, তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা তোমাদের সাবজেক্ট থাকছে। তো যে পোস্টের জন্য যে সাবজেক্ট থাকছে তোমরা সেই পোস্টের জন্য সেই সাবজেক্টে মানে তোমরা সেটার উপরে কিন্তু প্রিপারেশন রাখবে, এবং কোন পোস্টের জন্য আবেদন করছো সেটার সাথে সাথে তার সিলেবাস কী রয়েছে, কত নম্বরের পরীক্ষা হবে সেটা কিন্তু তোমরা একবার দেখে নেবে। আমি যদি প্রত্যেকটি ডিটেলস বলি তাহলে কিন্তু ভিডিও অনেক দেরি হয়ে যাবে, তাই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক এখান থেকে কিন্তু এটা মাথায় রাখবে। ইমেল আইডি এবং আবেদন করার পদ্ধতি তোমাদের সামনে এবার তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি নবোদয় বিদ্যালয় সমিতি বা NVS এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, যেখানে নন টিচিং স্টাফের জন্য আলাদা করে রেজিস্ট্রেশন চলছে। এখানে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেশান ফর্ম, এক্সাম ফি সমস্ত কিছু দেওয়ার ব্যবস্থা রয়েছে। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমেই নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের উপর ক্লিক করতে হবে, যার লিঙ্ক এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। প্রথমেই থাকছে লগ ইন বাই দ্য অ্যাপ্লিকেশান নাম্বার, এটা উপরে ঠিক করতে হয়। এটা যারা আফটার দ্য রেজিস্ট্রেশন তারা এখানে ক্লিক করবে। তো প্রথমে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করব, এবং এখান থেকে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ ফর্ম ফিল আপ। এবং ফর্ম ফিল আপ করার জন্য তোমাকে কীভাবে ফিল আপ করতে হবে চলো দেখে নিই। প্রথমে তোমাদেরকে নিচে আসতে হবে। নিচে আসার পরে কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে যে টিক মার্ক একটা দেয়া রয়েছে ফর দ্য পারপাস অফ দ্য অ্যাপ্লিকেশান ফর্ম, সেটাতে ক্লিক করে তারপরে এগুলোতে তোমাকে ক্লিক করতে হবে সমস্ত কিছু দিয়ে OTP প্রথমে নিতে হবে। তো প্রথমে তোমাকে বলা হচ্ছে যারা আবেদন করতে ইচ্ছুক লগ ইন উইথ আইডেন্টিফিকেশান ফর দ্য অনলাইন সাবমিশন অফ অ্যাপ্লিকেশান ফর্ম। তো এখানে আধার কিংবা আইডেন্টি প্রুফ যে কোনো একটি দিয়ে, আধার নাম্বার দিয়ে প্রথমে লগ ইন করতে হবে। তো তোমরা প্রথমে আধার নাম্বার এখানে দিতে পারো, পাসপোর্ট দিতে পারো, নন ইন্ডিয়ান পাসপোর্ট যে যেটা দেবে সেটা এখানে আধার নাম্বার এখানে প্রথমে ক্লিক করে OTP একটা জেনারেট হবে। OTP জেনারেট হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমরা ফর্মটিকে ফিল আপ করতে পারবে। ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে একটি আধার কার্ড নাম্বার এখানে তোমাকে দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার সাথে সাথেই তোমার ফোনের সাথে আধার কার্ডের নাম্বার যদি লিঙ্ক করা থাকে তখনই তোমার ফোনে একটি OTP যাবে, এবং সেই OTPটাকে এখানে ক্লিক করে দিয়ে তারপরে নেক্সট যে ফর্ম ফিল আপটা হবে সেখানে তোমার পার্সোনাল ডিটেল, এডুকেশনাল ডিটেল সমস্ত কিছু দিয়ে ফর্মটিকে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, যারা যারা আবেদন করতে ইচ্ছুক যদি চাও পুরো ভিডিও
ফর্ম ফিল আপের ভিডিও দেখতে ডেফিনেটলি কমেন্ট করো। কমেন্টের ওপর ভিত্তি করে পুরো ফর্ম ফিল আপের ভিডিও আমি আলাদাভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে খুব শিগগির। থ্যাংক ইউ ফ্রেন্ড, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস।